জানো, মাঝে মধ্যে অনেক ভয় হয় যদি তোমাকে কখনো হারিয়ে ফেলি। হারানোর আগে আরো শক্ত করে ধরে রাখতে হবে তো, তাই না? ধরে রাখার মতো এখনো তো কিছু দেই নেই, না একটা সুন্দর ভবিষ্যৎ, না ধরে রাখার মতো কোনো নিশ্চয়তা। তুমি জানো, তোমায় হারানোর মাঝে আমি সব খুঁজে পাই। মনে হয় আমি সঠিক জায়গায় আছি। কিন্তু আমি চাই তোমার হাসিটা কষ্টে কোনোদিন বদলে না যাক। আমি চাই না আমার জন্য তোমার চোখে পানি আসুক। তুমি আমার কাদার ভয় পাচ্ছ, আর আমি তোমার হারানোর ভয় পাচ্ছি। এই হিসাবটা তুমি মিলাবে কি করে বলো তো? আমাদের একটা ছোট্ট ঘর হবে, জানালার পাশে তুমি দাঁড়ায়া বাইরের বৃষ্টি দেখবা, আর আমি পিছন থেকে তোমাকে জড়িয়ে ধরবো। এই মুহূর্তটা কখনো যেন শেষ না হয়। তুমি থাকলে আমার এই অগোছালো জীবনটা সুন্দর একটা ভবিষ্যৎ হয়ে যাবে। এই গল্পটা যেন মাঝপথে শেষ না হয়, কারণ আমি শেষটা তোমার সাথেই দেখতে চাই। তুমি জানো, তুমি হাসলে এই পৃথিবীটা একটু বেশি সুন্দর লাগে। এই ডায়লগটা কতজনকে বলেছে শুনি? শুধু একজনকেই, এখন সে আমার পাশে বসা। মিথ্যাবাদী, কিন্তু শুনতে ভালোই লাগে। আমি যদি না থাকি তুমি কি আমাকে মিস করো? একদমই না, কিন্তু তোমাকে ছাড়া আমি হাসতেই পারি না। তাহলে ঠিক আছে, আমি তোমার অফিসিয়ালি হাসির দায়িত্বে থাকলাম। ডিউটি ফাঁকি দিলে কিন্তু শাস্তি হবে। শাস্তিটা যদি তোমার সাথে সময় কাটানো হয়, তাহলে আমি ইচ্ছে করেই ভুল করব। এই ছেলের সাথে কি করতেছিলে? ভাইয়া, আমি আসলে সোপ, একটা বেকার ছেলের সাথে সম্পর্ক করো, হ্যাঁ কি তোমার দায়িত্ব নিতে পারবে? ছেলের ভবিষ্যৎ কি আছে? ভাইয়া, ও আসলে আমাকে ভালোবাসে। ভালোবাসা দিয়ে কি সংসার চলে? পেটে ভাত দেয়? সবকিছু কি টাকা দিয়ে মাপা যায়? হ্যাঁ যাই। এই ছেলের সাথে তোমার সব ধরনের সম্পর্ক বন্ধ, বাস্তবতা এটাই। আর শোনো, তোমার বিয়ের তারিখ ঠিক করে ফেলছি, খুব শীঘ্রই তোমার বিয়ে। এত তাড়াতাড়ি? আমার কথা একবারও ভাববে না? শোনো, আমি তোমার ভালো চাই বিদায় আমি তোমাকে এটা বলছি, আর না হয় তুমি কষ্ট পাবে। আজকের পর থেকে এই ছেলের ছায়াও যেন তোমার পাশে না দেখি। জেনে গেছে ভাইয়া, সবই জেনে গেছে। অনেক কথা শুনিয়েছে তোমাকে নিয়ে, আমাদেরকে নিয়ে। বলেছে তোমার সাথে যেন দেখা না করি, তোমার সাথে যেন কথা না বলি। আর আমার বিয়ে ঠিক করে ফেলেছে। এত তাড়াতাড়ি? কি করব বলো, তোমাকে ছাড়া তো আমি কিছু ভাবতেই পারি না। আমি এখনো কিছু ঠিক করে উঠতে পারিনি, কিন্তু তোমাকে হারানোর ভয়টা সবচেয়ে বড়। তাহলে কিছু করো, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। যদি আমরা সবকিছু ছেড়ে চলে যাই? মানে? চলো আমরা পালিয়ে বিয়ে করি, নতুন কোথাও গিয়ে শুরু করি, যেইখানে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। সবকিছু ছেড়ে শুধু তোমার সাথে? হ্যাঁ, কষ্ট থাকবে, অনিশ্চয়তা থাকবে, কিন্তু তুমি থাকবে। আমি রাজি, তুমি সাথে থাকলে আমি সবই পারবো। আচ্ছা চলো আমরা পালিয়ে বিয়ে করি। তোমাকে আগেও বলছি, এখনো বলতেছি, এই ছেলের সাথে তোমার সব ধরনের সম্পর্ক শেষ। ভাইয়া, আমি চেষ্টা করব। চেষ্টা না, নিশ্চিত হও। এটা শুধু তোমার ব্যাপার না, এটা আমাদের ফ্যামিলির সম্মানের ব্যাপার। তোমার আমি বিয়ে ঠিক করেছি, তারা যেন ভুলেও জানতে না পারে এই ছেলের সাথে তোমার সম্পর্ক ছিল। যদি তারা জেনে যায় ভাইয়া? জানবে না, তুমি এরকম কিছু কইরো না যেন তারা জানার সুযোগ পায়। একটা কথা জেনে রাখো, এই বিয়ে ভেঙে গেলে শুধু তুমি না, আমরা আমাদের সবাই একদম শেষ হয়ে যাব সমাজের কাছে। আমার ইচ্ছার কোনো দাম নেই ভাইয়া। ইচ্ছে দিয়ে জীবন চলে না, যারা পরিস্থিতিটা বুঝতে শিখো।
আজকের পর যেন আর কোনো ভুল না হয়। আমি আর কিছু শুনতে চাই না। এত দেরি করছো কেন? আমি আরো ভাবছি কিছু হয়ে গেছে। আমি আর পারছি না জয়, আজই সব শেষ করতে হবে। মানে তুমি ঠিক আছো তো? আমি ঠিক নেই, কিন্তু সিদ্ধান্তটা ঠিক আছে। চলো আমরা পালিয়ে বিয়ে করি। আমি জানতাম তুমি পারবে। চলো। জয় দাঁড়াও। কেন? আমি আমি বুঝতে পারছি না জয়। কেন? এখনই তো বললা যাবা। আমার মা বাবা তারা কি করবে আমার জন্য? তারা সমাজে মুখ দেখাবে কি করে? তুমি তো আমায় বললে যে তুমি আমায় ছাড়া থাকতে পারবো না। আমি পারি না, কিন্তু আমি তো স্বার্থপরও হতে পারি না, তাই না? আমি চলে গেলে সব নষ্ট হয়ে যাবে জয়। শুধু আমি না, আমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। তাহলে এখন তুমি কি চাইছো? আমি আমি ফিরতে চাই জয়। ফিরে যাবে? আমার কাছে এসে আবার ফিরে যাবে? হ্যাঁ, ভালোবাসি, কিন্তু সব ধ্বংস করে ভালোবাসতে পারি না তো, তাই না? তাহলে আমি? তুমি আমায় ক্ষমা করে দিও জয়। ভালো থেকো জয়, আমি চলে গেলাম।